গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মুখ্যদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতীর দুখানি করুণ আঁখি, মানে না যুগতি কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ান কঠিন বড়, স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোন মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিনই ভুগেছিনু সুতিকার জ্বরে। বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্র জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরুণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মারা কিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্র নীল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বোলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হল কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা। ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এর নিয়ে যাবে ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা। পথের বিপদ কিছু নাই, যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাইয়ে দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কোলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিলে নিষ্ঠুর, লেলোপ লেলিহ জিহ্ব সর্বসমক্রোর। খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফনা,
ফুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্বোপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কমলা, যেথা যাকে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে। ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কোল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে। কাছিতে পড়িল টান, কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার। মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরী। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর। সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সবিরে উত্তাল উদ্দাম। তরণী ভিড়াও তীরে, তরণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রীদল। কোথা তীর? চারদিকে ক্ষিপ্তোন্মত্ত জল, আপনার রৌদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্যত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল ঘুরে টলমল, তরি অশান্ত মাতাল মূঢ় সম। তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থর করি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এত ফান। শোনো এই বেলা করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শোনে। যার যত ছিল অর্থবস্ত্র যা কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে, এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্যদ্বারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সপিতি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাউতারে ফেলে। এক বাক্যে গর্জে উঠে তরাসের নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে পক্ষে চাপি ধরে ভর্ৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ শোধ দেবতার ঋণ। সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রস বসে ওগো অন্তর্যামী। সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর। তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা? শুনো নাকি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালে রে নিল ছিড়িকাড়ি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আঁখি ফিরায়ে রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ। মাসি মাসি মাসি। বিন্ধিল বন্যের শালা রুদ্ধকর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি, মূর্ছি আছে পড়ে মুখ্যদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ, মাসি বলি। ফোকারিয়া মিলালো বালক,
অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশের আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফেরায়ে আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে। আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।